আমার জগৎ হাতের মুঠে পিছে ডিপ পায়ের নিচে আমার গাড়ি চলে আগে পুলিশ আমার পিছে পিছে আমার ভ্যাকসিন ভরা বুলেট বন্দুক লোডেড অল টাইম বেশি ক্যাচাল পারলে শেষ করবো লাইফ লাইন আমার বাপের ইচ্ছা ছিল যেন হই আমি ডাক্তার চিকিৎসা কইরা যেন করি সবার উপকার হ্যাঁ আমি ডাক্তার কিন্তু লেখি না প্রেসক্রিপশন আমি লেখি মানুষের বাঁচা মরা ডিসিশন দেখো বাবা দেখো মা আমি কত না করা খবরের কাগজে আমার ছবি হাতে হাত করা জেল থেকে বাইক করে আমার বড় নেতারা গাড়ির ভিতর দিয়া যায় ডিপকে চাকায় ভরা এই শহরের সবচেয়ে দামি এলাকায় আমার বাড়ি রাস্তা ব্লক হয়ে যায় আমার এত বড় গাড়ি একসময় ছিলাম আমি ওই রাস্তার ভিখারি এখন আমি রাজা অফ কালা